আবারও একবার নতুন করে সাত পাকে বাধা পড়লেন অনুপম রায়। দোসরা মার্চ অনুপম রায় গায়িকা প্রস্মিতা পালের সাথে আইনি বিয়ে সারেন, আর বিয়ের ছবি অনুপম নিজেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শেয়ার করে ক্যাপশনে লেখেন নতুন করে। বিয়ের দিন প্রস্মিতা পরেছিলেন গোলাপি রঙের বেনারসি, কানে ঝুমকো, গলায় একটা নেকলেস ও একটি লম্বা হার, হাতে বালা চূড়ার কঙ্কন, মাথায় গোঁজা ছিল ফুল। অনুপমের ঘিয়ে রঙের পাঞ্জাবিতে ছিল গোলাপি সুতোর কাজ। অনুপমের এটা তৃতীয় বিয়ে, আর অন্যদিকে প্রস্মিতারও প্রথম বিয়ে সুখের হয়নি, তাই দ্বিতীয়বার ভালোবাসার হদিশ পেয়েছেন এই জুটি। তাদের বিয়ের ছবি পোস্ট করতেই তার নিমিষে ভাইরাল হয়ে যায়। আর এবার সামনে এলো বিয়ের দিনে প্রস্মিতার আরও একটি মিষ্টি ছবি, বিয়ের দিন সকালে তোলা ছবিটি। ওই ছবিতে তাকে পরে থাকতে দেখা যাচ্ছে একটি হলুদ রঙের শিফনের শাড়ি, সঙ্গে লাল ব্লাউজ, কানে ঝুমকো, হাতে লাল চুড়ি। ক্যাপশনে নতুন বউ প্রস্মিতা লিখেছেন, অ্যান্ড ইট ওয়াজ কল্ড ইয়েলো। অনুপম প্রস্মিতার আগামী জীবন যেন সুখের হয় সেই কামনাই করছে ভক্তমহল। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।